তাই না? ফুটেজটা জি যখন ভাই। সিলেক্ট হবে তখন আমরা যদি ইফেক্ট কন্ট্রোলে আসি, এই যে সোর্স মনিটরে ইফেক্ট কন্ট্রোল, ইফেক্ট কন্ট্রোলে যদি আমরা আসি তাহলে এখানে দেখেন অডিওর কিন্তু কিছু অপশন আছে। অডিওর অডিওর যে অপশনগুলো আছে সেটা একটা হচ্ছে ভলিউম, একটা হচ্ছে চ্যানেল ভিডিও, একটা হলো প্যানেল। আসলে এখান থেকে আমরা কি করতে পারি যে সাউন্ডটাকে একটু এদিক সেদিক করতে পারি আর কি। যদি আমরা এটা যদি একটু দেখি, লেভেলটা যে এখানে আছে লেভেল, আমরা লেভেলটা ভলিউম লেভেল, লেভেল থেকে যদি আমরা নিয়ে আসি, এখানে দেখেন আমার কিন্তু দুই কানে আমি শুনতে পাচ্ছি। আর এখানে যদি আমি দেখেন আমার কিন্তু যেটা হচ্ছে যে এখানে সাউন্ডটা কমে যাচ্ছে। আপনি আর কি এক কথায় হচ্ছে আপনি সাউন্ডটা কমাইতে পারেন। আমি জি যদি ভাই। জিরো রাখবো, ডিবি মানে ডেসিবল, সাউন্ডের কিন্তু ডেসিবল কিন্তু জিরো থেকে শুরু। জিরোটাই মানে হচ্ছে আমরা ঠিক আছে ডান, হ্যাঁ মানে লেভেলটা ঠিক স্টার্ট। এটা এটা এখান থেকে আমরা কত পারবো, ভলিউমটা আমরা কম বেশি করতে পারবো। হ্যাঁ, চাইলে আমরা যে দেখেন এখানে যে আমার কি ফ্রেম বসে গেছে, আমি চাইলে কিন্তু কি ফ্রেম বসাতে পারবো। আমি দেখাইছি না কি ফ্রেমগুলো, দেখেন জি এখানে ভাই। কিন্তু কম বেশি হয়েছে আর কি ফ্রি ফ্রেমগুলো। তো এখানে কম বেশি হবে আর কি সাউন্ডটা। আমার দরকার নেই সাউন্ড, আবার কি ফ্রেমগুলো ডিলিট করে দিলাম। তো আমার যদি মনে হয় যে এই জায়গায় সাউন্ডটা আমি একটু ডাউন করব, আবার আরেক জায়গায় একটু আপ করব, করার পর লেভেল করব, সেই জায়গায় আমি এগুলো করতে পারি। ওকে, চ্যানেল ভলিউম, এই চ্যানেল ভলিউমে যদি আসি, চ্যানেল ভলিউমে মূলত যেটা হচ্ছে একটা হচ্ছে লেফট আর একটা হচ্ছে রাইট। আপনি যদি এখানে ওপেন করেন যেটা হবে সেটা হচ্ছে গিয়ে যে আপনি যদি এখন এটা ওপেন করেন, যে এখন শুধু আমি দেখেন এই যে এই জায়গাটা আপনি একটা ভলিউমে শুনতে পাচ্ছেন, মানে জি। আমার রাইটটা শুনতে পাচ্ছেন। আর এটা দিলে যেটা হবে একদম এইগুলো আমি কিচেনগুলো মুছে দিই, কিচেন মুছে গেছে, ঠিক আছে। আর জি ভাই। আর পরেরটা যেটা আছে রাইট, রাইটে দিলে কি হবে, আসলে রাইটে দিলে যেটা হবে তার উল্টাটা হবে। আমি যদি দেখেন, হ্যাঁ এই দেখেন আমি শুনতেছি এখন আর কি, এখানে ব্যাক কানেক্ট নাই। আর এই জায়গায় দেখবেন কি যে এই যে বাইপাস সবগুলোর মধ্যে, এখানে যতগুলো আছে সবগুলোর মধ্যে আপনি বাইপাস পাবেন। হ্যাঁ, যদি এই যে বাইপাসে যদি আপনি ক্লিক করেন, যেটা হবে কি যে আগের অবস্থানে চলে যাবে। হ্যাঁ, এই যে দেখেন আমার কিন্তু আগের অবস্থানে চলে গেছে। আবার না, যদি এটা তো আমরা এক পাশে এটা তো বন্ধ করতে পারি, ওই যে এসএস এ ক্লিক করে, যে কোনো এক পাশে ক্লিক করলে তো বন্ধ হয়ে যেতে পারে না? না, এটা এই যে এটা যেটা। এসএস না, এটা এটা হচ্ছে কি আপনার ইফেক্টটা আছেই, বাট আপনি জি এটাকে নান করে রাখছেন, জি। ডিসেবল করে রাখছেন। এটা হলো এইটাই বোঝাচ্ছে। হ্যাঁ, আর যদি মনে হয় যে না আমি এই যে দেখেন আমি এটাকে কি করব, এই জায়গায় নিয়ে আসবো, দেখেন আবার এখন সমস্যা আছে, হুম, ক্লিয়ার। জি। এটা মানে হচ্ছে আপনি ইফেক্ট দিছেন, ডিসেবল করে রাখা, আর কিছু না। এখানে একই জিনিস, এখানেও আপনার ওই এই মানে ওই দুই কানই বাজবে আর কি। ওই যে একটা এই পাশে দিলে আরেকটা, হ্যাঁ এই একই জিনিস। এটা দুইটা চ্যানেলে আছে, এখানে একটা চ্যানেলে আছে। হ্যাঁ, তো এইগুলো তো মূলত যেটা হচ্ছে যে এখানে আসলে ওই ইফেক্ট কন্ট্রোলে ইফেক্টগুলো যেটা আর কি ডিফল্টভাবে থাকে, এগুলো ডিফল্টভাবে দেওয়া আছে এই আর কি। তো এখান থেকে আসার পর আপনি যদি এইখানে আসেন, এই যে ঠিক এই জায়গায় ক্লিক করবেন, এ দেখবেন এখানে এখানে হচ্ছে গিয়ে সোর্স, ইফেক্ট কন্ট্রোল, হ্যাঁ জি। লোমিট্রি স্কোপ, অনেকগুলো কিন্তু অপশন থাকে এই যে এই জায়গাটা সোর্স এরপরে মনিটরে। আরো কিছু আছে এই যে হ্যাঁ, ওইটা। এই জায়গায় যদি আপনি দেখেন না তীর চিহ্নের মতো, এই জায়গায় একটা জি। ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন আপনার একটা অপশন পাবেন অডিও ট্র্যাক মিক্সার। এই জায়গায় যদি আপনি ক্লিক করেন দেখেন এই যে এই অপশনটা আপনি পাবেন। ও, ওকে, এটা জি ভাই। পাওয়ার পর আপনি যে কাজটা করতে পারেন যে এখানে অডিও মিক্সার যেটা আছে মূলত সেটা হচ্ছে গিয়ে এখানে আপনি আরেকটা 1 2 3, ওকে আমার তিনটা হইলেই চলতেছে, আমার সমস্যা নেই। এখান থেকে দেখেন আমি কেটে নিলাম, সাউন্ডগুলো একটু কেটে নিলাম, জি কেটে নিয়ে আমি জাস্ট এইটাতে একটা বসাইলাম, আবার এইটাতে একটা বসাইলাম, মানে কি আমার তিনটাতে আছে না 1 2 3, তিনটে জি। জি ট্র্যাকের মধ্যে বসাইছি। এখানে যদি একটা খেয়াল করে দেখেন এটা কিন্তু আমার প্রথম ট্র্যাক,
তাই না? প্রথম জি ট্র্যাক যেহেতু আমার এই প্রথম ট্র্যাকের মধ্যে আপনি যদি এখানে এখন ক্লিক করেন আপনি দেখবেন এই যে প্রথম ট্র্যাকের মধ্যে বাজবে, আবার যখন এটাতে চলে আসবে তখন দেখবেন দ্বিতীয় ট্র্যাকে বাজবে, মানে আপনি যেটাতে রাখবেন ঠিক ওইটার মধ্যেই সে বাজবে। এবং জি বাজতে বাজতে অডিও 1 2 3 আমাদের তিনটাই আছে, যেখানে দেখেন তিনটে আছে, আপনি আরও যদি দেন তাহলে আরও আসবে। হ্যাঁ, এখানে দেখেন 1 2 3 এই তিনটাতে বাজার পর এই যে সবগুলো একটা একটা করে যে বাজবে, একটা দুইটা তিনটে, এইগুলো বাজার পর সবগুলো এসে মাস্টারে হিট করবে, মানে মূল সাউন্ডটা হবে মাস্টারে। আপনি দেখেন যে এখানে দেখবেন, আমি এই সাউন্ডটা যদি দেই, দেখেন দেখেন এখন কিন্তু আমার এই যে দেখেন এটাতে বাজতেছে না, মাস্টার এসে কিন্তু মূল সাউন্ডটা মাস্টার এসে আবার ওই 1 থেকে যখন 2 এ আসবে তখন এটা বাজবে, এটা বাজবে, মাস্টারটা বাজতে থাকবে, মানে একবার হচ্ছে ওই 1 2 যেটাতেই বাজুক না কেন আমার মাস্টারে এসে হিট করবে। বুঝতে পারছেন? আর এখন দেখেন আপনি যদি চান যে না আমি সাউন্ড একটু কমাবো, এটা সাউন্ড কমাবো, এটা কমাবো, দেখেন সাউন্ড কমে গেছে। সাউন্ড কিন্তু খালি অডিও 1 এ, যে অডিও 2 তে শুধু কমা কিন্তু। হ্যাঁ, এবার যদি আমি বাড়াই তাহলে বাড়বে 0 0 মানে একদম পারফেক্ট। হ্যাঁ, আর 0 থেকে যদি আমরা বেশি দেই মানে সাউন্ড বাড়বে। হ্যাঁ, কিন্তু সাউন্ডটা কি হয় মানে আমাদের তো শোনারও একটা মানে মানে সহনশীলতা আছে, তাই না? তো এটার বাইরে গেলে তো আসলে আমরাও তো কেমন কেমন লাগবে আপনার, অস্থির লাগবে না? তো এটাই আর কি, সহনশীল যেটা আমাদের 0, এরপর যদি আপনি বাড়ান বাড়বে, বাড়ার পর কি হয় আপনি যদি বাড়ান তাহলে সাউন্ডটা ফেটে যাবে, দেখবেন এই জায়গায় লাল হয়ে যাচ্ছে, সাউন্ডটা ফেটে ফেটে যায়। তো আমরা এটা 0ই রাখি, আর যদি আপনি কমাইতে চান আপনি দেখেন এখানে কমাইতে পারবো। এখন দেখেন এটা থেকে আসার পর ঠিক এই জায়গায় এখন দেখেন এই যে ফ্রিতে এসে বাজবে। হ্যাঁ, এরকম তিনটা চ্যানেল আমাদের তিনটার মধ্যে বাজতেছে। ওকে ফাইন, বাজুক, কোনো সমস্যা নাই। এটা বাজার পর এইখান থেকে আমি চাচ্ছি যে এই যে অডিও যেটা আছে, হ্যাঁ অডিও 1 এর মধ্যে আমরা একটা দিব, কি দিব, একটা ইফেক্ট দিব। ওকে, ইফেক্টটা দিতে গেলে এই যে দেখেন এই যে কোণার মধ্যে একটা আইকন পাবেন, এটাতে জাস্ট একটা ক্লিক করবেন। বুঝছেন? ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে গেছেন। এটা হচ্ছে সাউন্ডের জন্য, লেফট রাইট শোনার জন্য। হ্যাঁ, এরকম দরকার নেই, এটা মিডিলে থাকলে দুইটা দিয়ে শুনতে পারবো। হ্যাঁ, একটা দিলে যে লেফট একটা রাইট, মানে সাউন্ড যে এক পাশ দুই পাশ শোনা যাবে। হ্যাঁ, কম বেশি করে, ওটা দরকার নেই। এটার পর এখান থেকে আমরা দেখেন এখানে আপনি চাইলে ইফেক্ট, এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট আমি বসাতে পারবো, যে 1 2 3 অনেকগুলো আছে। আপনি যদি প্রথমটাতে যান এখানে দেখেন নাম দেওয়া আছে, ডিলে অ্যান্ড ইকো যদি দেন আপনি, ডিলে অ্যান্ড ইকোতে আপনি একটু করেন, ডিলে অ্যান্ড ইকো দেখছেন আমার কিন্তু ইয়ে হয়েছে, ডিলে অ্যান্ড ইকো কিন্তু বাজতেছে। আমি একটা শুধু জাস্ট করে রাখি, আইও করে রাখি, তাহলে আপনার শুধু একটাই বাজবে, এটুকু আমি ও করে রাখলাম। হ্যাঁ, আবার আবার যদি মনে করেন না আমি এটা না দিয়ে ডিলে নিকোতে গিয়ে ডিলেটা দিই, দেখেন বারবার আবার অনেকগুলো হয়ে যায়, প্রচুর দেখছেন, অনেক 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 এরকম আমরা এখানে অনেকগুলো ইফেক্ট বসাতে পারি, একের অধিক। হ্যাঁ, আবার এখান থেকে আসার পর রিভার্ব আছে, হ্যাঁ স্টুডিও টাইপ, হ্যাঁ এখান থেকে আরো এই দেখেন এখান থেকে যদি আমরা এটা দিই তাহলে এখানে আরেকটা হবে, এই দেখেন একটু যে ফ্লাইং হ্যাঁ দেখছেন অনেক রকম হয়েছে, ভিন্নতা আসছে। হ্যাঁ ভিন্নতা চলে আসছে। হ্যাঁ, তো এখানে অনেকগুলো সাউন্ড আছে, আপনি অনেকগুলো এখান থেকে আপনি আপনার মতো ইউজ করতে পারবেন। হ্যাঁ, রিভার্ব যদি আমরা দিই, আমরা যদি রিভার্বে যাই, রিভার্বে গিয়ে যদি আমরা এটা দিই রিভার্ব,
এটা ভালো না, এটা বুঝেই যাচ্ছে না। হুম, ওকে, এখান থেকে এখানে আরো অনেকগুলো আছে। এখানে অনেকগুলো আছে আর কি, আমরা আমাদের মতো করে দিতে পারবো। এখান থেকে যদি দেখি বাস যদি দেই, দেখবেন বাস একটা আছে, বাস জি এখানে অনেকগুলো সাউন্ড আছে, আপনি যেটা মন চায় আপনি হ্যাঁ, বুঝতে পারছি। এখান থেকে সিলেক্ট করে বিভিন্ন ভাবে সিলেক্ট করে এখান নিই। থেকে আমরা সাউন্ডটাকে যদি মনে করেন যে কোনো ইফেক্ট দিতে চাই, হ্যাঁ, হুম, সেই থেকে আমরা বিভিন্ন ইফেক্ট ইউজ করতে পারবো। তো ধরেন এই জায়গায় আমরা যে কাজটা করলাম, এই জায়গায় আমরা শুরু করে দিলাম। এখন হচ্ছে যে এইখানে আমরা একটা ওকে, আমি কিন্তু এখানে একটা ইফেক্ট দিছি, তাই না? যে জি ইফেক্টটা দিছি সেটা কিন্তু আমার এই চ্যানেলেই বাজতেছে শুধু। এই আমরা share channel বাজ করি। আপনি দেখবেন এই চ্যানেল থেকে যখন এই যে 1টা থেকে যখন 2 তে চলে যাবে, জি আপনি কিন্তু ওই ইফেক্টটা আর পাবেন না। দেখেন, যাক নরমাল হয়ে যাবে, তাই না? জি এখন আমি চাচ্ছি যেটা, যে আমার এই যে দেখেন ডিলে, যেটা আমি এখানে অনেকগুলো দিতে পারি, যে ডিলে বা অনেকগুলো, যে এখানে যতগুলো ইফেক্ট আছে, হ্যাঁ, জি সেই ইফেক্টগুলো আমার সবগুলোর মধ্যে পড়ে যাক, মানে যতগুলো চ্যানেল থাকবো, জি হ্যাঁ, এইগুলোর মধ্যে আমি দিতে চাচ্ছি। যদি আপনি এটার মধ্যে দিতে চান, আপনি একটা কাজ করবেন, এখানে রাইট বাটন ক্লিক করে এই যে অ্যাড ট্র্যাক, না এখানে একটা দেখেন লেখা আছে অ্যাড ট্র্যাকের জায়গায় অডিও, অ্যাড অডিও সাবমিট ট্র্যাক, দেখছেন? অ্যাড অডিও সাবমিট ট্র্যাকটা নেন। জি জি হ্যাঁ, নেওয়ার পরে দেখছেন এই যে এখানে একটা অ্যাড অডিও সাবমিট ট্র্যাকস বসে গেছে। জি কোথায় গেল? একটা দুপার্স এই যে সাবমিক্স, দেখছেন? জি সাবমিক্স এখানে চলে আসছে। আর এই যে এখানেও একটা আসছে যে সাবমিক্স, তাই না? এটাতে আসার জি পর আপনি এখন একটা কাজ করেন, যে এই যে ইফেক্টটা আছে না, এই ইফেক্টটা এখান থেকে তুলে দেন। তুলে দিয়ে আপনি একটা কাজ করবেন, এইখানে আমি যে সাবমিক্সটা দিছি না, এই সাবমিক্স, কোনটা সাবমিক্সে, যেটা এই সাবমিক্সটাতে এসে, আপনি এই সাবমিক্সটাতে এসে এখানে আপনি একটা ডিলে এন্ড এই কই যে আমি এই ইফেক্টটা দিলাম, বুঝতে পারছি? হ্যাঁ, এটা দেওয়ার পর এটা কিন্তু এখন আমি কিন্তু শুধু সাবমিক্সে দিয়ে রাখছি। সাবমিক্সে দেওয়ার পর এখন আপনি জাস্ট এখানে দেখেন লেখা আছে মাস্টার। এক কথা হচ্ছে এখান থেকে গিয়ে একদম মাস্টারে হিট করতেছে। এখানে আপনি একটা ক্লিক করেন, ক্লিক করার পরে এই দেখেন একটা সাবমিক্স চলে আসে, আমি সাবমিক্স দিছি না, এখানে যদি জাস্ট আপনি সাবমিক্স সাবমিক্স সাবমিক্স, এখন দেখেন আমি এই সাবমিক্সের মধ্যে যে ইফেক্টটা দিছি এখন সবগুলো এটার মধ্যে পড়ে গেছে। জি হ্যাঁ, এবং এখন যে কাজটা হবে, অডিও 1 থেকে সাবমিক্সে যাবে, সাবমিক্স থেকে হিট করবে কোথায়? মাস্টারে। এখন দেখেন সবগুলোর মধ্যে আপনার এই ইফেক্টটা পড়ছে, সবগুলোর মধ্যে পড়ছে। এটা তো পড়ছে, আপনি এটাতে আসেন, এটাতে আসেন, এই যে এটাতে দেন। আর যদি এখন আপনি এটা আবার রান করে দেখেন, সবগুলোতে এক কথা হচ্ছে গ্লোবাল আর কি। জি হ্যাঁ, গ্লোবালি আমরা এটা ইউজ করতে পারবো কোনো যদি ইফেক্ট দিতে চাই। তো এই আর কি, এখান থেকে এই আমরা চাইলে নিজের মতো করে দিতে পারবো, এবং এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, যে এখানে রেকর্ড করা যায়। হ্যাঁ, চাইলে একটা রেকর্ডও করতে পারবো, নিজের মতো করে রেকর্ডও করতে পারবো। যেখানে রেকর্ড, এখানেও আছে রেকর্ড, এখানেও যে রেকর্ডের অপশন আছে, এখানেও আছে, এখানেও আছে। হ্যাঁ, আপনি এখান থেকেও করতে পারেন যদি রেকর্ড করতে চান আর কি, এই আর কি। আর হচ্ছে এখান থেকে আমরা আসলে অডিওর যে বিষয়গুলো আছে, যেখান থেকে আমরা এটা দেখলাম। ফাইন, এটা দেখার পর আমরা